কলার এক পাশের উঁচু দাগ বরাবর একটি সূচ ঠুকিয়ে দাও। কলার এক পাশে উঁচু দাগ বরাবর একটা সুচ ভরে দিলাম। তবে খেয়াল রাখবে যেন খোসার অন্য পাশ ভেদ না করে। হ্যাঁ, অন্য পাশ ভেদ করেনি। তারপর সূচটিকে ভেতরে একটু এদিক সেদিক ঘুরিয়ে আবার বের করে নাও। সুচটিকে ভিতরে এদিক ওদিক ঘুরিয়ে আবার বের করে নিলাম। এভাবে আধা ইঞ্চি পরপর পুরো কলা জুড়ে সূচ ঢুকাতে থাকো। হ্যাঁ, আমি তোমার কথার মতো সুচ ঢোকাতেই থাকলাম। বাইরে থেকে দেখলে এটি একদম স্বাভাবিক কলার মতোই লাগবে, কিন্তু খোসা ছাড়ালে দেখা যাবে ভেতরে কলাটি আগেই টুকরো টুকরো হয়ে কাটা আছে। কিন্তু সেটা দেখার আগে তুমি কি তোমার এই আঙ্গুলটাকে দিয়ে লাইক সাবস্ক্রাইব করতে পারবে? তো চলো একবার চেষ্টা করেই দেখো। আরে সত্যি তো কলাটি টুকরো টুকরো হয়ে আছে, কিন্তু এটা ম্যাজিক নয় তো।